সো নমস্কার ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আপনি কি কখনও কফ সিরাপের বোতল খোলার পর এক্সপায়ারি ডেট দেখে নিশ্চিন্তে খান? তাহলে কিন্তু আপনি সবথেকে বড় ভুল করছেন। সম্প্রতি আপনারা দেখেছেন যে মধ্যপ্রদেশে 11 জন শিশুর প্রাণ হারিয়েছে শুধুমাত্র এই কফ সিরাপ খাওয়ার কারণে। অনেকেই জানেন না, যখন আপনি কফ সিরাপের বোতল খোলেন, সেই বোতলে যে এক্সপায়ারি ডেট যাই থাকুক না কেন, সাপোজ আপনি আজকে একটা কফ সিরাপের বোতল কিনলেন, তার এক্সপায়ারি ডেট রয়েছে 2027 পর্যন্ত, ঠিক আছে? সেই ডেট যদি আজকে আপনি খোলেন, যদি আপনি আজকে কফ সিরাপের বোতলটি খোলেন, তাহলে তার কিন্তু সেই খোলা বোতলটির সেলফ লাইফ থাকবে কিন্তু 1 মাস পর্যন্ত। আর সেই খোলা বোতল যদি বেশি দিন থাকে, তাহলে কিন্তু সেই খোলা কফ সিরাপের ভেতরে কিন্তু ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের উৎপন্ন হয়, ঠিক আছে? আর সেই যদি ওষুধ খাওয়া হয়, তাহলে কিন্তু লিভার ও কিডনির প্রবলেম হতে পারে, যেটা আপনারা খবরে বা নিউজে দেখতে পেয়েছেন যে 11 জন শিশুর প্রাণ কীভাবে হারিয়েছেন। তো আশা করি বোঝাতে পারলাম যে কফ সিরাপ যখন আপনি যে কোনো ওষুধ যেই হোক না কেন, যদি লিকুইড কোনো আইটেম থাকে যে যার এক্সপায়ারি ডেট বেশি দিন থাকে, যদি আপনি আজকে খোলেন, তাহলে আজ থেকে 1 মাস পর্যন্ত সেটা আপনি নিরাপদে ব্যবহার করতে পারবেন। তারপরে আপনি যদি ব্যবহার করতে চান, তাহলে ডাক্তারের পরামর্শে আপনি সেটা কিন্তু ইউজ করতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম। সাবধান থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।